আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2 খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে? তোর কিছুই দিতে হইব না, প্যান খোল। খোল প্যান, তাড়াতাড়ি খোল।